আর মনের কারণ শুনলি না রে মনেরই বারণ, ও তোর ওদার মনের কারণ শুনলি না রে মনেরই বারণ। প্রেম জোয়ারে জীবন তরি ফাঁসিয়ে দিলি, সঙ্গে শুধু মনটা রে নিলি। প্রেম জোয়ারে জীবন তরি ভাসিয়ে দিলি, সঙ্গে শুধু মনটা রে নিলি। সঙ্গে শুধু মনটা রে নিলি, ও তোর ওদার মনের কারণ শুনলি না রে মনেরই বারণ। হ্যালো হ্যালো, হ্যাঁ কি করছিস? কেন, আমার যা কাজ আমি তাই করছি। তুই কি সত্যি ইন্দ্রকে ভালোবেসে ফেলেছিস? এর ভবিষ্যৎ কি? কিন্তু ও কি তোকে মেনে নেবে? তুই কি ব্যাপারটা নিয়ে খুব সিরিয়াস? দেখ, তোরা যদি সত্যি বিয়ে করিস তাহলে আমি ভীষণ খুশি হব। রাখছি, হ্যাঁ। মামুনি, মামুনি, আচ্ছা রামু কাকা, আমি যা চাই তুমি আগে থেকে বুঝতে পারো, তাই না? কেন, এই এতটুকুন বেলা থেকে তোমারে দেখা, যদি এইটুকু না বুঝি তাহলে আমার এখানে না থাকাই চলে। জানো রামু কাকা, বাবা বলতো যে রামু কাকা আমাদের দুজনের থেকে তোকে অনেক বেশি চেনে। বাবু যে আমায় অনেক বড় দায়িত্ব দিয়া গেছে, সেইটা পালন করতে না পারলে ওপরে গিয়া আমি কি জবাব দিমু তারে? আজ আমি বাবার স্বপ্ন পূরণ করেছি, দেখবে আমি আরো অনেক বড় হব। তাই হইও, তুমি খুশি হইলেই হবে। হ্যালো। হ্যালো, হ্যাঁ আমি বলছি। বাবা এতক্ষণ বাদে বলো। আমি জানি আজ তোমার বই ভালোবাসার অন্ধকার পাবলিশ হয়েছে, লক্ষ লক্ষ লোক তোমার বই কিনছে, পড়ছে, ভালোবাসছে। তোমার প্রশংসায় তো সবাই পঞ্চমুখ, সব নিউজ পেপার টেলিভিশন চ্যানেলে তোমার ইন্টারভিউ বেরোবে, কত কি হবে, তুমি লক্ষ লক্ষ টাকা রয়্যালটি পাবে। তা তুমি গর্ব অনুভব করছো না? না, আমি খুশি হচ্ছি না। না কেন? আমি সেই কবিকে ফিরিয়ে আনতে চেয়েছিলাম যে কবি সমাজের নিপীড়িত শোষিত মানুষদের কথা লিখত, যে কবির একটা কলমের খোঁচায় সমাজের মুখোশধারী লোকগুলোর রক্ত ঝরত, যে রুনা চৌধুরীর সাথে সমাজের নিপীড়িত শোষিত লোকেরা একাত্ম হতে পারত। আমি খুব চেষ্টা করেছি, বিলিভ মি। যে লিখত নিপীড়িতদের সঙ্গী হওয়ার ডাক দিলাম, বঞ্চিতদের বন্ধু হওয়ার ডাক দিলাম, আয় রে ভাই সময় নাই, সময় নাই। আমি হারিয়ে যাচ্ছিলাম ইন্দ্র, কিন্তু তোমার ভালোবাসা পেয়ে আমি আবার নতুন করে বাঁচতে চাইছি। কবি, ভালোবাসা শুধু দেয়, ভালোবাসা কিছু চায় না, তাই আমিও কিছু চাই না। আমি শুধু চাই তোমার সৃষ্টিগুলোর মুক্তি। তাই তো আমি সৃষ্টি সুখের উল্লাস ধ্বনি নতুন করে বাজাতে চাই ইন্দ্র। আমি আমি রাখছি, এটা আমার পুরনো অভ্যেস মতো, আমার ভুল হয়ে গেছে, আর হবে না। তুমি দেখো ইন্দ্র, আমি আবার নতুন ভাবে সব শোষণ অত্যাচার আর বঞ্চনার বিরুদ্ধে আমি লড়ব, আমি নতুন করে লিখব, তুমি দেখো। আমি তোমার সাথে কাল দেখা করব।
ও তোর আকাশ হৃদয় বুকের মাঝে অনেক ভালোবাসা, বুঝলি না রে ওই আকাশে বাঁধবি কোথায় বাসা। মোহনায় চললি ভেসে খুঁজলি না রে কুল, বুঝলি না রে তুই জীবনে করলি কোথায় ভুল। এ যে সত্য উদাহরণ দুঃখ হাসি মুখে করলি যে বড়, ও তোর উদার মনের কারণ শুনলি না রে মনের বড়। এই শঙ্খ, রুনা চৌধুরী ওই নতুন বই ভালোবাসা ভালোবাসাটা কি তুই কিনেছিস? না রে, এখনো কিনিনি। কিন্তু ওনার আগের বইটা জানিস তো আমার তেমন ভালো লাগেনি। হো হো, কিন্তু শুনলাম নাকি বইটা খুব ভালো লিখেছে। আগের বইটা তো ভালোবাসা অন্ধকার, সেটা আমারও খুব একটা ভালো লাগেনি। কিন্তু শুনলাম এই নতুন বইটা নাকি একটা নতুনত্ব আছে। সেটাই তো চাই বল, আমরা কবিতা প্রেমী মানুষেরা তো ওনাদের কাছ থেকে ভালো ভালো উপহারই চাই। শোন, তুই একটা কাজ কর, যদি পারিস তো কালকেই গিয়ে মার্কেট থেকে বইটা কিনে ফেল, বুঝলি? হ্যাঁ রে, আমি খুব তাড়াতাড়ি কিনে ফেলছি, আসলে ভালো জিনিসের মোহটাই তো আলাদা বল। এই শোন, আমি আজ আসি, বুঝলি? আর হ্যাঁ, ওই বইটা কিনে পড়ার পর কিন্তু আমায় জানাস। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই জানাবো। তাহলে আজকে আয়। হ্যাঁ ঠিক আছে, চল চল। মনের কারণ শুনলি না রে মনেরই বারো, ও তোর উদার মনের কারণ শুনলি না রে মনেরই বারো। প্রেম জোয়ারে জীবন তরি ফাঁসিয়ে দিলি, সঙ্গে শুধু মনটারে নিলি। প্রেম জোয়ারে জীবন তরি ফাঁসিয়ে দিলি, সঙ্গে শুধু মনটারে নিলি। সঙ্গে শুধু মনটারে নিলি, ও তোর উদার মনের কারণ শুনলি না রে মনেরই বারণ।